গল্পটি আরো ভালো অনুভব করতে হেডফোন ব্যবহার করুন। গ্রামের মানুষ আজও বলে চাঁদ উঠলেই দিঘির জল নাকি অন্যরকম হয়ে যায়। কে যেন ডাকে ভেজা গলায়, কে যেন হাঁটে নরম মাটির উপর দিয়ে। জলের গায়ে ভেসে ওঠে আষ্টে গন্ধ। সেই গন্ধেই বোঝা যায় পেতনি বেরিয়েছে শিকারে। আরে মদন, আজ বড় জাল ফেলতে হবে। বউ বলেছে খালি হাঁড়ি নিয়ে বাড়ি ঢুকলে খাবার পাবো না। হরু, তুই সবসময় দিঘিতে রাত করে নামিস কেন? সকালের দিকে তো মাছ ধরতে পারিস। বোকা, সকালের মাছ আর রাতের মাছ এক হয়? রাতে বড় বড় বোয়াল ওঠে। আজ যদি দুটো বড় বোয়াল ধরি, কাল বাজারে বিক্রি করলে 5 টাকা রোজগার হবে। কিন্তু লোকজন যে বলে এই দিঘির ধারে রাত কাটানো ভালো নয়। চুপ কর, আমরা পুকুর ধারে চলে এসেছি, এবার জাল ফেলবো। আকাশে তখন অর্ধেক চাঁদ উঠেছে। দিঘির জলে চাঁদের আলো পড়ে চিকচিক করছে। দুজন নামতেই হাওয়া থমকে গেল। নাকে এলো অদ্ভুত এক গন্ধ, কাঁচা মাছ আর পচা আঁশের গন্ধ। হরু, গন্ধটা পাচ্ছিস? এত রাতে এরকম গন্ধ, যেমন মনে হচ্ছে কেউ পচা আঁশ ফেলে গেছে। বাবারে, কি গন্ধ! চুপ কর, ভয় পেলে মাছ ধরা যায় না। জালটা ছুঁড়ে দে। কিছুক্ষণ কেটে গেল। ব্যাঙের ডাক নেই, ঝিঁঝি পোকার শব্দও নেই। হঠাৎই শোনা গেল এক নারীরই গলা। এই যে মাছ ধরছিস তোরা, আমাকে দুটো দিবি না? হ্যাঁ, কে কে রে? কে কত বললো? কেউ নেই তো, অথচ কানে এলো পরিষ্কার কথাটা। জলের মাঝখানে হঠাৎই ভেসে উঠল এক ছায়া। মহিলার মতন শরীর, লম্বা ভেজা চুল, বুক ছাড়িয়ে গেছে, কিন্তু মুখে চোখ নেই, শুধু ফাঁকা গহ্বর। আর তার গা থেকেই গন্ধ ছড়াচ্ছে আষ্টে পচা মাছের মতো। মাছ দে, নইলে তোদের দুজনের ঘাড় মোটকে খাবো, তোদের শরীরের রক্ত শুষে খাবো। এ হরু, আমি তোকে বলেছিলাম এ দিঘিতে পেতনি আছে। ওরে বাবারে, চল চল পালাই। না না, পালালে আমরা বাঁচবো না। কিছু একটা করতে হবে। জাল হঠাৎ টান মেরে উঠল। দেখা গেল জালে মাছ নয়, জড়িয়েছে লম্বা ভেজা চুল। চুল যেন সাপের মতন লাফাচ্ছে, ছটফট করছে। হরু মরিয়া হয়ে ছুরি দিয়ে কাটতে লাগলো। কেটে ফেলিস না, না হলে তোকে ছাড়বো না। তোর ঘর, তোর বউ, তোর সন্তান, কাউকে ছাড়বো না। ও হরু, ছিঁড়ে ফেল জালটা, আর না হলে আমরা মরবো। পেতনির চুল কাটতেই দিঘির জল অস্থির হয়ে উঠল। তাদের চারপাশে ঢেউ খেলতে লাগলো, যেন দিঘি নিজেই রেগে উঠেছে। কুয়াশার ভেতর থেকে ভেসে এলো অদ্ভুত কান্না, যেন হাজার মহিলার একসাথে শোক। মদন, দৌড়ো, পিছনে তাকাস না। আমি আর আসবো না এই দিঘির ধারে। এ দিঘি শয়তানের।
এই বলে দুজনে কোনো মতে দৌড়ে পালালো, কিন্তু তখনও পিছন দিকে শোনা যাচ্ছিল সেই ভয়ঙ্কর গলা। মাছ দে, মাছ দে, নইলে আমি আসবো, আসবো, আসবো। সেই রাতের পর মদন আর হরুর চোখে ঘুম আসেনি। যতবার তারা চোখ বন্ধ করেছে ততবারই ভেসে উঠেছে সেই লম্বা ভেজা চুল, সেই ফাঁকা চোখহীন মুখ, আর সেই আষ্টে গন্ধ। মনে হচ্ছিল যেন তাদের ঘরের ভেতরেও ঢুকে পড়েছে। না, আমি আর যাব না ও দিঘির ধার দিয়ে। ওটা মানুষ নয়, শয়তান। হরু যদি আবার ডাকে, আমি যাব না। অন্যদিকে হরুর মাথায় অন্য চিন্তা। ভয় সে পেয়েছিল, কিন্তু পেটের ক্ষুধা তো ভয় মানে না। সে জানে মাছ না ধরলে সংসার চলবে না। না না, সংসার চালাতে হলে আমাকে যেতেই হবে। ভয় পেলে কি পেট ভরে? মদন শপথ করেছিল আর কখনো রাতে দিঘির ধারেও যাবে না, কিন্তু হরু হাল ছাড়ার পাত্র নয়। দ্বিতীয় রাত নামতেই সে আবার মদনের বাড়ির সামনে দাঁড়ালো। মদন, এই মদন, বেরো। আজ রাতেও নামতে হবে এই দিঘিতে, বড় মাছ উঠবে। তুই মরবি হরু, আমি জানি এ দিঘিতে শয়তান আছে। আমি যাব না। বোকা, শয়তান? শয়তান আমাদের কি করবে? আমি আছি, চল, কিছু হবে না। প্রথম রাতেই তারা পেতনির মুখোমুখি হয়। সে বলেছিল, মাছ দে, না হলে প্রাণ নেব। ভয়ে তারা পালিয়ে বাঁচে, কিন্তু গলার প্রতিধ্বনি কানে বাজতে থাকে। মাছ দে, মাছ দে। তবু পেটের খিদে আবার টেনে নিয়ে গেল তাদের। চাঁদ উঠল আবার, কুয়াশা ঘনালো, আর আষ্টে গন্ধ ভাসতে লাগলো। হরু, আবার এলো গন্ধটা। আমি বলেছিলাম না? চুপ, মাছ না ধরলে খাওয়া হবে না। তুই জালটা ফেল, তারপর আমি দেখছি কে শয়তান আছে। কিছুক্ষণ পর হঠাৎই দিঘির মাঝখান থেকে উঠল সেই ছায়া। চুল ভাসছে জলের উপর, চোখ ফাঁকা গহ্বর, গা থেকে বেরোচ্ছে আষ্টে গন্ধ। আমাকে মাছ দে, আমার ক্ষুধা মেটাতে হবে। মাছ দে, না হলে দুটো প্রাণ আজ রাতেই নেব। ও হরু, আমি পারবো না, আমি পালাচ্ছি। থাম, দৌড়লে বাঁচবি না। দাঁড়া, আমি সামলাই। পেতনির চুল সাপের মতো ছুটে এসে জড়িয়ে ধরল হরুর পা। সে পড়ে গেল কাদায়, মুখ জুড়ে আষ্টে গন্ধ। চুল তার গলা পেঁচিয়ে আসছে, নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। মদন, মদন, বাঁচা! ছাড় ওকে, নিয়ে যা মাছ, নিয়ে যা। আমাদের ছেড়ে দে, আমাদের ছেড়ে দে রে। কিন্তু জালে মাছ নেই, শুধু ভেজা চুল জড়িয়ে আছে। পেতনি হাহাকার করে উঠল। তুই আমার চুল কেটেছিলি না? এবার এবার তোর রক্ত খেয়ে নেব। মদন মরিয়া হয়ে হরুকে টেনে তুলল। দুজনে পাগলের মতো দৌড় দিল গ্রামমুখী। পিছনে কান্না, হাসি, হাহাকার, সব মিলিয়ে অদ্ভুত শব্দ। কুয়াশার মধ্যে সেই গলা বাজছিল ক্রমাগত। মাছ দে, মাছ দে, মাছ দে, মাছ দে, মাছ দে। সেদিনের পর আর কেউ রাতে দিঘির ধার মারায়নি। হরু আর মদন গ্রাম ছেড়েছিল, তবু রাতে
আষ্টে গন্ধ ভেসে আসে দিঘির চারপাশে। কেউ সাহস করে মাছ ধরতে নামলে পেতনি আজও তার শিকার খোঁজে, আর চাঁদ উঠলেই বাতাসে ভেসে আসে সেই ফিস ফিস গলা, মাছ দে, মাছ দে। তো শ্রোতা বন্ধুরা, আজকের গল্প এইখান অবধি ছিল। গল্পটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর আমাদের পরিবারে নতুন হয়ে থাকলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, কারণ এই রকমই রোমাঞ্চকর ভৌতিক গল্প তোমাদের কাছে আনতে থাকবো।